हेलो हेलो दत्त, हेलो दाओ दाओ अशी कथा बोलछो ना केनो? आय पागल बोलछी फोन रिसीव करे कथा बोलछो ना? बोलछी तो बोझो ना केनो? फोन टा रिसीव करे एई घरे एलाम। बाबा ব্যালকনিতে ইজি চেয়ারে বসে দোল খাচ্ছে, কড়া নজর রাখছে, বুঝলে? ও তাই, আমি এদিকে হ্যালো হ্যালো করেই যাচ্ছি। যাক, বলো আজকের কাজ সব কমপ্লিট? কমপ্লিট তবে তবে কি বলো বলো তবে বলো। এই তোমার মুখে কি কি খাচ্ছ তুমি? মায়ের থেকে একটু এই সামান্য একটু পান মুখে দিলাম। বাহ বাহ, বেশ গিন্নি হয়ে উঠছো দেখছি। জর্দা টর্দাও খাও না তো আবার। হ্যালো হ্যালো, দাঁড়াও একটু দরজাটা বন্ধ করে নি। শোনো না গো। কি বলবে বলো। রাগ করো কেন? আরে মায়ের মুখে পানের গন্ধটা না খুব ভালো লাগে, তাই আবদার করে নিলাম একটুখানি। সরি, আর খাবো না, প্লিজ। হলো? ঠিক আছে ঠিক আছে, কি যেন বলছিলে বলো। বলছিলাম যে বলো, আমার না এত ভিড়ভাট্টা ভালো লাগে না, এমন একটা কিছু চাই। কি চাই তোমার বলো, চাও না বলো শুনি, তোমার কি চাই? আমাদের একটা ঘর চাই, সুন্দর একটা ঘর। বলো বলো, তারপর তারপর? ভালোবাসার ঘর, একতলা, তবে ছাদে ওঠার সিঁড়ি থাকবে, ছোট্ট একটা সিঁড়ি। সিঁড়ির পাশে অ্যাকুরিয়াম, দুটো ব্লু জেব্রা ডেনিও। আচ্ছা, রেখে দিও অ্যাকুরিয়াম, শুধু পাখি থাকবে না? ফিঞ্চ বা লাভবার্ড, রিংটোনের মতো ডাকবে আশেপাশে? না, বাড়ির সামনে বাগান, গাছের ওপর উঁকি মারবে আকাশ, পাখি উড়বে ওই নীল আকাশে। তাই বুঝি, সেটাই ভালো হবে। মাঝে মাঝে জানলায় এসে ঢু মারবে মেঘ, সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া। হাওয়া ঠেলে চোখ খুলেই দেখবো। কি দেখবে চোখ খুলে? দেখবো তুমি আসছো ছুটে, হাতে দুটো হুমায়ুন আহমেদ। বাহ, হিমু সিরিজ বুঝি? সেটা তুমি জানো, হন্তদন্ত তুমি ছুটে এসে উঠবে বারান্দায়, মাথার চুলে কয়েক ফোঁটা বৃষ্টি, মুছতে হবে। ছুটে এসে টাওয়াল নিয়ে মুছতে যাব যেই, টাওয়াল কেন, আঁচল দিয়ে মুছে দেবে তুমি। আঁচল কোথায় আমার, সব সময় কি শাড়ি পরে থাকবো? আজকাল কেউ পরে? আমি অমন পারবো না গো, আমি অমন মেয়ে নই যে শাড়ি চুড়ি পরে জানালার গ্রিল ধরে তাকিয়ে থাকবো পথের দিকে। আমার কত কাজ বলো। সেটা জানি আমি, বলো তারপর কি করবে? বারান্দার সামনে ঘাসের পথ, পথের প্রান্ত মিলে গেছে দূরে, বাগান জুড়ে বিছানো ঘাসের মাদুর, আর বারান্দাতে আগে মাথাটা ভালো করে মোছো, দাঁড়িয়ে আছি দেখো। তাই তো, ভুলেই গেছি তোমার আবার ঠান্ডা লাগার ধাত। এই তো নাও, মুছে দিলাম। ক্যাবলার মতো দাঁড়িয়ে থাকবো বুঝি? ক্যাবলাই তো, তবে পার দিনে চোখের তারায় চোখ রাখবে বটে। তারপর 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 আমিও চোখ রাখবো দু একবার, তোমার চোখের পাতায় পড়বো আমার সারা দিনের পাঠ। চোখে চোখে কথা হবে বুঝি? কথা হবে ঠিকই, অল্প, তবে পড়তে হবে বেশি, পড়বো দু চার পাতা। তুমি আমার সারা জীবন বই, যাগ্গে ওসব কথা। বারান্দাতে ও হ্যাঁ, বারান্দাতে কি যেন বলছিলে? বারান্দাতে একটা টি টেবিল, দুটো চেয়ার, পাশে খোলা বই, চশমা খুলে রাখা, ওই শেষের দিকে শূন্য দোলনা দুলবে মৃদু হাওয়ায়। বাহ বেশ, তবে দোলনা না হয় বুঝলাম, কিন্তু চশমাটা কার, মাইনাস না প্লাস? ইয়ার কি মারছো,
থাক তাহলে, বলবো না আর কিছু। সরি সরি, প্লিজ বলো, চা না বাধা দেব না আর। না থাক, বাদ দাও, ছাড়ো। প্লিজ। শূন্য দোলনা, পাশে খোলা বই, দুটো টেবিল, একটা চেয়ার, এই তো? বলো এবার। দুটো টেবিল? পাগল, বললাম যে দুটো চেয়ার, একটা টি টেবিল। তোমাকে নিয়ে যে কি হবে আমার, ইস। আচ্ছা সোনা, বলো বলো তারপর। চশমার পাশে কলম, কলমের ক্লিপে আটকে রাখা দুটো একশো টাকার নোট। দুটো একশো টাকার নোট? তা টাকাটা কেন রাখা? বারে বাগানের ওই যে ঘাসের পথ, ওই পথ দিয়েই তো হাসতে হাসতে আসবে টুনুর মা। টুনুর মা আসবে, সে আসুক গে, কিন্তু টাকাটা কেন রাখা? ওহো, বলিনি তোমায় না, টুনুর মায়ের ছোট্ট মেয়েটা এবার ক্লাস ফাইভে উঠেছে, ওর হাই স্কুলে ভর্তির জন্য টাকাটা দেব বলেছিলাম। খুব ভালো, সমাজ সেবা খুব ভালো কাজ। কিন্তু আমাদের মাঝে এই টুনির মাটা এলো কোত্থেকে? তুমি তো কাজ পাগলা লোক, রেখে চলে যাও আমায়। দুপুরের নির্জন ঘুঘুর ডাকে কাজকর্ম গুছিয়ে বসি যখন নিবিড় বারান্দায়, তখন আমার কাছে ওই তো আসে, আধ ঘন্টা গল্প করে যায়, মাঝে মাঝে নদীর পাড় থেকে তুলে আনা কিছু কলমি শাকও দিয়ে যায়। আচ্ছা, বলো তাহলে বারান্দাতেই দাঁড় করিয়ে রাখবে আমায়, ঘরের ভেতরে নেবে না? সেই কখন থেকে? হাত ধরে টেনে তোমায় ঘরে এনে দেখাবো, তুমি চমকে উঠবে দেখো। ও মা, এ কি কাণ্ড, কি হলো আবার? তুমি না বললে ঘরে ঢুকেই চমকে যাব আমি, কিন্তু কিসের চমক বুঝলাম না তো। আমার ছুটির দিন, তবু তুমি সাত বারোটা কাজ মাথায় নিয়ে বেরিয়ে গেলে যেই অমনি আমি ঘর সাজাতে লেগে গেছি, দেখো কেমন সাজালাম আমি, বলো। খুব সুন্দর, ফুলদানি, ফুল, পেইন্টিং। দূর, কিচ্ছু জানে না। তুমি বলো তবে। বিছানার পাশে টেবিল, টেবিল জুড়ে শুধু বই। এত বই কেন, ঘরে এত বই থাকলে হয়? আচ্ছা ঠিক আছে, কমিয়ে দিলাম, শুধু তিনটে বই, তোমার প্রিয় শক্তি, সুনীল, জয়। আর বাকিগুলো তাকের ওপর তুলে রাখো, লাগবে যখন তখন। ঠিক আছে, তাকের ওপর সাদাত হোসাইন, শঙ্খ ঘোষ, শ্রীজাত আর লোকাল কবির বই। বুঝলাম। কি বুঝলে বলো? এত কিছু রেখেছ ঘরে বারান্দায়, অ্যাকোয়ারিয়াম, পাতাবাহার, বনসাই, ইনডোর প্লান্ট, সাজাবে, জল দেবে, যত্ন করবে, আমি তবে কোথায়? দিনে পড়বে বই, দেখবে মিষ্টি মেঘ মানে টুনুর মা, আর রাতে গুনবে তারা, উল্কাপিণ্ড। ধুস, আমি খেলবো না। সবকিছু তো তোমার আমার নিজের, কত সুন্দর সাজানো গোছানো দেখো। ওহে বঙ্গ নারী, তার চেয়ে বলো তোমার পূজোর ছলে তোমায় ভুলেই গিয়েছি। তুমি না আনরোম্যান্টিক একটা, এত সুন্দর করে সাজালাম তোমার আমার ঘর, তাও ভালো লাগলো না। তথাস্তু, আসলে বলছিলাম কি, তুমি ভীষণ ব্যস্ত একটা মেয়ে, আমার দিকে দেখো একটু চেয়ে, আদর হবে কখন এত কিছুর পর? এই তো সবে এইটুকুনি, আর তো সবটা অবসর, কাজ থাকবে কাজের মতো, নদীর দুটি পাড়ের মতো, মধ্যিখানে তোমার আমার জীবন, ভালোবাসায় উঠলে ওঠা ঢেউ। আর আমি তোমাকে পড়তে থাকবো সকাল থেকে রাত, তুমি আমার হিমু সিরিজ বই। আর কবি রুদ্র, তাকে কে পড়বে বলো, আমি না তোমার অগুন্তি পাঠিকার দল? আবার পাঠিকা এলো কোথা থেকে, তুমি না ভীষণ হিংসুটে। খুব হিংসে হয় জানো, তাই তো ভয় করে খুব,
আর তাই তো আটকে বেঁধে রাখবো তোমায়। নদী হব, বুঝলে? সাগর হব, অকুল পাথার, ডুবিয়ে রাখবো তোমায় ভালোবাসায়। হ্যালো হ্যালো, রাখি, যাই, ওই মা ডাকলো। হ্যাঁ মা, আসছি। হ্যালো, ধরো একটু, বাবার প্রেশারের ওষুধটা দিয়েই আসছি। এলে তুমি? শুনছ? হ্যাঁ এলাম। বলো রুদ্র, কোথায় যেন ছিলাম আমরা? ওই যে তুমি নদী সাগর আরো কি কি হবে বললে না? হবই তো। শোনো চয়নিকা, একটা কথা, তোমার ঘর থাকবে ঘরের মতো, আর তুমি কতটা সাজানো গোছানো থাকবে সেটাই বড় কথা। দুজন পরস্পরকে কতটা সময় দেব, বসে গল্প করব, কবিতা শোনাব, তুমি গাইবে গান, আর বুঝেছি বুঝেছি বুঝেছি। শোনো, আমি সাজাবো তোমার লেখার ঘর, বসার জায়গা, আর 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 তুমি সাজাবে আমায়। ঠিক তাই, শাড়ি পরাব, তুলে আনবো ঘাসের ফুল, এনে বানিয়ে দেব কানের দুটো দুল, ইউটিউব দেখে বেঁধে দেব চুল, তুমি চয়নিকা হয়ে উঠবে আমার কবিতা, আমার পুরো একটা বই, তবেই না জীবনের মজা, বলো? হ্যালো, শুনছি তো, কি মজা হবে বলো। আচ্ছা এখন রাখি রুদ্র, পরে আবার আসছি। ওকে রাখি, পরে কথা হবে। শোনো, বেশি পান খেও না, কিন্তু পানা শক্তি আমার ভালো লাগে না। আচ্ছা ঠিক আছে বাবা, পানা শক্তি রাখছি। ভাই ভাই, রাখো। তাহলে রাখলাম। রাখো রাখো, উফ, মাথা নষ্ট।